নিজের ঘরের স্বামী পরের ঘরের বেডিঘর দিকে চাইবই, তাকাইবই। সে বেড়া মানুষ যতই ভালো হোক, তাকাইবি। কেন জানেন? কারণ নিজের ঘরের বউ তো হয়ে থাকে কামলা বেডি, আর পরের ঘরের বেডি হয়ে থাকে তো রাজরানী। সাজুগুজু করে, আটা ময়দা মাখে, মুখে মেকআপ করে। আর নিজের ঘরের বউ সারাদিন কী করে? বাসন মাজে, কাপড় কাচে, ছেলে মেয়েদের জন্য রান্না বান্না করে, শাশুড়ির খেজমত করে, শ্বশুরের খেজমত করে।